হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাইনুল ইসলাম শোভন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে SP250G6 ল্যাপটপ কীভাবে ডিসেম্বলিং করবেন ওইটাই দেখাবো আজকে আপনাদের। প্রথমত আমরা ল্যাপটপের প্রত্যেকটা স্ক্রু খুলে নিব। সাবধানে একটা একটা করে সবগুলো স্ক্রু আমরা খুলে নেব। দেন আমরা ল্যাপটপের ব্যাটারিটা ডিসকানেক্ট করে রাখবো। দেন তারপর ল্যাপটপের ডিভিডি রাইটারটাও খুলে ফেলবো। একটা জিনিস খেয়াল রাখবেন, SP250G6 ব্যাটারির নিচেও কিন্তু দুইটা স্ক্রু হয়, ওই দুটোটাও কিন্তু খুলে নেবেন আপনারা। দেন আমরা ওপেনার দিয়ে ল্যাপটপের নিচে অংশ বডিটা আমরা কভারটা খুলে নিব। এভাবে আমরা আস্তে আস্তে করে সাবধানে পিছনের কভারটা আমরা এভাবে আলাদা করে নিব। দেন আমরা একটা একটা করে ল্যাপটপের মাদারবোর্ডের প্রত্যেকটা স্ক্রু আমরা আলাদা করে নিব। এটা এখন আমরা ডিভিডেটার র্যাবনটা, কিবোর্ডের র্যাবনটা অ্যান্ড হার্ড ডিস্কের এই র্যাবনটা আমরা খুলে নিব। ইউএসবির এই র্যাবনটা খুলে নিব। এখন আমরা খুললাম মাউসের র্যাবনটা, স্পিকারের র্যাবনটাও আমরা খুলে নিব। দেন আমরা ল্যাপটপের ডিসপ্লে র্যাবনটাও এভাবে আমরা আস্তে আস্তে করে খুলে নিব। ল্যাপটপ পাওয়ার পোর্টটাও এভাবে আমরা আস্তে আস্তে খুলে নিব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটা লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমরা ওয়াইফাই ডিভাইসটাও এইভাবে খুলে নিব। পাওয়ার সুইচের র্যাবনটাও খুলে নেবেন আপনারা। মাদারবোর্ডটা অলরেডি আমাদের SP250G6 ল্যাপটপের মাদারবোর্ড আমরা আলাদা করে ফেললাম। এভাবে আলাদা করে নেবেন আপনারা। ফ্যানটা খোলার জন্য আমরা ডিসপ্লে র্যাবন অ্যান্ড পাওয়ার পোর্টটা অ্যান্ড ওয়াইফাই ডিভাইসের তারটা আমরা আলাদা করে ফ্যানের স্ক্রুপটা আমরা খুলে নিব। তারপর আমরা যদি হার্ড ডিস্ক খোলার প্রয়োজন পড়ে আপনাদের, তাহলে আপনারা হার্ড ডিস্কের স্ক্রু আলাদা করে এভাবে খুলে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।